রৌদ্রস্নাত বৃষ্টি, কলমে ও কণ্ঠে হাকিকুর রহমান। একদিন হঠাৎ ইচ্ছে হয়েছিল রৌদ্রস্নাত বৃষ্টিতে ভেজাবো নিজের মুখখানা। আকাশ, নদী, পাহাড়, সমুদ্রকে সাক্ষী রেখে হেঁটে যাব গায়ের পথটা ধরে আরেকবার। মেঘ, পাখি, বকুল, অরণ্যকে সাথে করে নেবক্ষণ। একটা জাদু ছড়ি হাতে নিয়ে কইব, মাথাটা ঘোরাও, একবার ঘোরাও দেখি, আঁখি মেলে দেখি কেমন সুখে আছো তোমরা। কোন পরদেশ হতে অতি প্রত্যুষে উড়ে এলো বাহারি একটা প্রজাপতি, সাথে করে নিয়ে এলো অরুণ রবিকে। দুজনার মাঝে বড়ই ভাব। ওদিকে আবার বনের ধারে ঘুমিয়ে পড়া প্রজাপতিটাও আড়ামোড়া ছেড়ে জেগে ওঠে কাক ভেজা বৃষ্টিকে সাথে নিয়ে। জন্মান্তরের চেনা সরু নদীটার পানি ফিরে যায়। অতি পরিচিত শালের বনের ধার দিয়ে একটু হাঁটি। শেফালি, কলমিলতা, ইউক্যালিপটাস, মেহগনি প্রশান্তি জাগায় দেহ মনে। কি সে প্রশান্তি! কোন সে অচিন গায়ের সুন্দরী বধূ এসছে কাখে লয়ে গাগুরি। গান গেয়ে গেয়ে ভরে নিয়ে যাবে জল, উনুনে চড়াবে নানাবিধ খাদ্যাদি। পদ্ম পাতা হতে এক ফোঁটা জল যবে টস করে পড়বে দিঘির জলে, তড়াস করে জেগে উঠল কুয়োর ধারের বুনো ব্যাঙটা। এই বৃষ্টিতে সেও একটু ভিজে নেবে ঘটা করে। ওদিকে পাকুড় গাছের শাখে বসে শীষ দেয়া যায় নীলকণ্ঠী। মরা গাঙের জলে আয়নার মতো প্রতিচ্ছবি পড়েছিল পাশে নিয়ে পড়া অসথের। তবে সেটা নড়ে চড়ে অদৃশ্য হলো বৃষ্টির ফোঁটাগুলো পড়ে। আমিও ভরা ফাগুনের রাঙানো অধ্যায়ে অন্তহীন হাঁটলাম। যতই হাঁটি আজন্ম পরিচিত নদীটাও হাঁটে সাথী হয়ে। আগেই বলেছি আরো অনেকগুলো সাথী জুটে যায়। ও বলা হয়নি এখনো, ধানের ক্ষেত, সর্ষের হলুদ ফুল সাথী হতে চেয়েছিল। হ্যাঁ, আমি তৎক্ষণাৎ রাজি হয়েছি আর অপেক্ষা করেছিলাম এক পশলা ঝড়ো ঝড়ো বৃষ্টি। ঠিকই সে কথা রেখেছিল, আমার আখির পাতা দুটো ধুয়ে দিতে।